রাইস ইচ্ছা করছে না, ভাবলাম একটু অন্য কিছু হয়ে যাক। এখানে আমার কাছে কিছু ম্যারিনেট করা চিকেন আছে। তো এগুলো আমি কি দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম এগুলো নেক্সট ভিডিওতে আমি দেখাবো আপনাদেরকে। আমার কাছে সবসময় আমি চিকেন ম্যারিনেট করাই থাকে। এখানে আমরা চিকেন নিয়ে নিয়েছি, যেখানে লবণ অ্যাড করলাম, সল্ট, টার্মারিক পাউডার, চিলি পাউডার, হলুদ, আচ্ছা টার্মারিক অপশনাল। আর এখানে আমি যেটা অ্যাড করলাম চিলি পাউডার আর গরম মশলা, সব গরম মশলা পাউডার। গরম মশলা পাউডার যেমন কার্ডামম, ক্লোভ, সিনামন সব পাউডারই আছে এখানে। আর এখানে আদা রসুনের পেস্ট, জিঞ্জার গার্লিক পেস্ট, আর আমি দিলাম এটা লেমন জুস। আর শেষে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে শেষে জিঞ্জার গার্লিক পেস্ট, শেষে এটা আমি অ্যাড করলাম কিউমিন আর কোরিয়ান্ডার পাউডার দিব। এবার আমাদেরকে এটা ম্যারিনেট করে নিতে হবে, ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আমি এখানে অয়েল অ্যাড করার পর চিকেনগুলোকে অ্যাড করে দিয়েছি। এটা আমি একটু নেড়ে নিয়েছি। এরপর আমরা যে মশলাগুলো অ্যাড করব। আমি বলতে ভুলে গিয়েছিলাম শুকনো মরিচের কথা, সরি। আমার টার্গেট ছিল এটা তাওয়া চিকেনের উদ্দেশ্যে, বাট লেটস ট্রাই। একটু রূপ দেওয়া যায় উইদিন 10 মিনিট। আমার মনে হয় এটা পরোটার সাথেও চলবে, পরোটা অথবা ফ্রাইড রাইস, ভেজিটেবল ফ্রাইড রাইস। আমার মনে হয় পরোটা অথবা রুটিটাই বেস্ট হবে এটার সাথে দেওয়ার জন্য। আমাদের এটা পানি শুকিয়ে এসছে। একবার আমি এগুলো অ্যাড করে দেবো, পেঁয়াজগুলো। আসলে রাইসটা খুব বেশি হয়ে যাচ্ছিল কয়েকদিন, তো ওয়েটের বিষয়েও একটু, সো ভাবলাম যে আজকে রুটি হয়ে যাক। এখন পেঁয়াজ থেকে আর ক্যাপসিকাম থেকে যেই পানিটা বের হবে, যে আমার চিকেন অলমোস্ট কুক হয়ে গেছে। এখন মরিচের পানিতে আর পেঁয়াজের পানিতে এটা অলমোস্ট এটা এগিয়ে যাবে, বাকিটা হয়ে যাবে। আর এটাকে একটু গ্রেভি বা একটু এটাকে গামাখা করার জন্য আমি এখানে টমেটো পেস্ট অ্যাড করলাম, যেটা নর্মালি আমাদের কর্নফ্লাওয়ার করে থাকে। সে কাজটাই হবে এখানে টমেটো পেস্ট অ্যাড করবে। টমেটো পেস্ট যদি বাসায় না থাকে তাহলে আমরা টমেটো কেচাপে কাজটা চালিয়ে দিতে পারি। ওকে, ডান। এখন আমি এটাকে কভার করে দিব। সো উইদিন 20 মিনিট রেডি আমাদের ডিফারেন্ট কিছু চিকেন। আই থিঙ্ক আমাদের চিকেন তৈরি হয়ে গেছে, অলমোস্ট ডান। ইয়া, আই থিঙ্ক ইটস ডান। চিকেন তো হয়ে গেছে আমাদের, বাট পেঁয়াজ আর ইয়া, ইটস ডান। রেডি টু সার্ভ। তৈরি এখানে আপনাদের জন্য চট জলদি চিকেন উইথ পরাটা। তো এটা আমি যেহেতু সবসময় আগে থেকে চিকেন ম্যারিনেট করে রেফ্রিজারেটরে রেখে দিই, যার কারণে সম্ভব হয়েছে। আপনারাও যদি রাখেন তাহলে যখন তখন রেসিপিটা তৈরি করা সম্ভব। অ্যান্ড থ্যাংকস ফর ওয়াচিং, প্লিজ সাবস্ক্রাইব মাই